মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই সবাইকে। আজ হিন্দুদের কাছে, বিশেষ করে শৈব ও শাক্তদের কাছে মহাপুণ্য দিন। হিংসা, দেশ, লোভ ভুলে পবিত্র চিত্রে আজ সৃষ্টি স্থিতি লয়ের দেবতা মহেশ্বরের পূজা ও বন্দনা করে নিজেদের জীবনকে ইতিবাচক ও সার্থক করে তুলে আসুন। মঙ্গলময় ঈশ্বরের কৃপা বর্ষিত হোক পৃথিবীবাসীর উপর। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গল কাব্যের শিব বন্দনা দিয়ে শুরু করছি ভিডিওটি। উচ্চারণ করব বীজ মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শিব বন্দনা। শঙ্করায় নমো নমঃ। গিরিসুতা প্রিয়তম, বৃষভ বাহিনী যোগধারী, চন্দ্র সূর্য হুতাসন, সুশোভিত ত্রিনয়ন, ত্রিগুণ ত্রিশূল ত্রিপুরারি। হর হর মোর দুঃখ হর, হর রোগ হর তাপ, হর শোক হর পাপ, হিমকর শেখর শঙ্কর। গলে দুলে মুন্ডমাল, পরিধান বাঘ ছাল, হাতে মুন্ড চিতাভস্য গায়। ডাকিনী যোগিনীগণ প্রেত ভূত অগণন সঙ্গে সঙ্গে নাচিয়া বেড়ায়। অতি দীর্ঘ জটাজোট, কণ্ঠে শোভে কালকোট, চন্দ্রকলা ললাটে শোভিত। ফণিবালা, ফণিহার, ফণিময় অলঙ্কার, শিরে ফণি ফণি উপবিত। যোগীর অগম্য হয়ে সদা থাকো যোগ লয়ে, কি জানি কাহার করো ধ্যান। অনাদি অনন্ত মায়া, দেহ যারে পদচ্ছায়া, সেই পায় চতুর্বর্গ দান। মায়া মুক্ত তুমি শিব, মায়া মুক্ত তুমি জীব, কে বুঝিতে পারে তব মায়া। অজ্ঞান তাহার যায়, অনায়াসে জ্ঞান পায়, যারে তুমি দেহ পদচ্ছায়া। নায়কের দুঃখ হর, মোর গীত পূর্ণ কর, নিবেদিনু বন্দনা বিশেষ। কৃষ্ণচন্দ্র ভক্তি আসে, ভারত সরস ভাসে, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে। পূজার সময় আমরা মন্ত্র উচ্চারণ করি। মন্ত্র অর্থাৎ যা মনকে ত্রাণ করে। এই মন ও শরীর অবিচ্ছেদ্য অংশ। মন ত্রাণ পেলে শরীরও ত্রাণ পায়। শরীর ও মনের সুস্থতা ও শান্তির জন্য, এক কথায় বলা যায় অকাল মৃত্যুর থেকে উদ্ধার পাওয়ার জন্য জনপ্রিয় এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আমি উচ্চারণ করলাম। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম, উর্বারুকমিব বন্ধনান, মৃত্যুর্মূর্খীয় মামৃতাৎ। অর্থাৎ আমরা তিন নেত্র বিশিষ্ট দেবাদিদেব শিবের পূজা করি, যিনি সুগন্ধি এবং জগতের পোষণকর্তা। তিনি উর্বারুক অর্থাৎ শশার মতো লতা বা বন্ধন থেকে মুক্তি পেয়ে যায় যখন পরিপক্ক হয়, তেমনি আমরাও যেন মৃত্যুবন্ধন থেকে মুক্তি পেয়ে অমরত্ব লাভ করি। তার সব থেকে সহজ পঞ্চাক্ষরী মূল মন্ত্রটি হল ওং নমঃ শিবায়। সব শেষে উচ্চারণ করি শিবের প্রণাম মন্ত্র। নমঃ শিবায় শান্তায় কারণাত্রায় হেতবে, নিবেদিতামি চাত্তানং তং গতং পরমেশ্বর। সবার জীবন শান্তিতে ভরে উঠুক।